ওয়েলকাম টু মাই চ্যানেল। মাইন্ডফুল ইটিংটা কিন্তু অলওয়েজ আমি প্রেফার করি। তাই সবসময় হেলথটাকে ঠিক রেখে টেস্টটা বজায় রেখে কিভাবে কুকিং করতে হয় সেই জিনিসটা সবসময় চিন্তা করতে থাকি যে কিভাবে জিনিসটা শর্টকাটেও হবে আর টেস্টিও হবে, জিনিসটা হেলথিও হবে। সেরকমই একটা চিকেনের রেসিপি নিয়ে তোমাদের সামনে আজকে শেয়ার করব আমি। এর জন্য একটা পাত্রে আমি কিছুটা চিকেন নিয়েছি আর সামান্য গার্লিক আর জিঞ্জার পেস্ট নিয়েছি। এখানে 1 টিস্পুন অয়েল ইউজ করব। পুরো রান্নাটা 2 টিস্পুনের মতো অয়েল ইউজ হবে। এর মধ্যে সামান্য পরিমাণে কাশ্মীরি লাল মির্চ বা তোমরা তিখা লালটাও দিতে পারো, আর 2 টেবিল স্পুনের মতো দই এখানে আমি অ্যাড করব। অ্যাড করে জিনিসটা ভালো করে ম্যারিনেট করে আমি 10 মিনিটের মতো এটাকে রেখে দেব। 10 মিনিট রাখলেই এনাফ, কারণ এর মধ্যে যে ম্যারিনেশনের যে ফ্লেভারটা ঢোকা পর্যন্ত আমি ওয়েট করব। এর এখানে একটা সামান্য পরিমাণে আমি কারি পাতা আর পেঁয়াজ নিয়েছি। এখানে এর থেকে বেশি কিছু ইনগ্রেডিয়েন্ট রাখবে না। একটা কড়াইয়ের মধ্যে সামান্য তেল আমি নিলাম, 1 টিস্পুনের মতো তেল এখানে আমি নিলাম। নিয়ে ভালো করে গরম হওয়া পর্যন্ত ওয়েট করব, অ্যান্ড দেন চিকেন পিসেসগুলো এর মধ্যে অ্যাড করবো একে একে। এটা হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে দেন এর মধ্যে আমি গ্রেভিটা অ্যাড করব, যেটা ম্যারিনেট মশলা সেটা আমি অ্যাড করব। অ্যাড করে সেটা তেল ছাড়া পর্যন্ত ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। দেখো চিকেন গ্রেভি থেকে যখনই দেখবো তেল ছাড়ছে অল্প করে, তখন আমি পেঁয়াজ আর কারি পাতাটা একটু সাইড করে একটু রোস্ট মতন করে নেবো। ঠিক আছে, প্রথমেও তোমরা গরম তেলের মধ্যে দিতে পারো, কিন্তু যেহেতু পেঁয়াজ ভাজতে অনেকটা তেল লাগে, তো সেই জিনিসটা অ্যাভয়েড করার জন্য আমি কারি পাতা আর পেঁয়াজটা তোমার মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে এই জিনিসটা হালকা ভেজে এর সাথে পুরোটা মিক্স করে নেবো। আর কারি পাতার ফ্লেভারটা এইভাবে দিলে কিন্তু খুব একটা খারাপ লাগে না, একটু অন্য ধরনের স্বাদ আসে। সেই জন্য এরপরে আমি এখানে জল অ্যাড করব। জল অ্যাড করে জিনিসটা ভালো করে প্রিপেয়ার্ড হতে টাইম দেবো, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় চিকেনটা। দেখো চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর জলটাও একটু কমে গেছে। খুব বেশি গ্রেভি এটা ভালো লাগে না, তো খুব বেশি গ্রেভি এখানে আমি রাখবো না। এর মধ্যে সামান্য পরিমাণে লেবুর রস অ্যাড করব, আর একটা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করব। অ্যাড করে কিছুক্ষণ এটা ফুটতে। আর সামান্য গরম মশলা এর মধ্যে দিলেই রেডি হয়ে যাবে আমার চিকেন কারি। আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়, তোমরা পারলে ট্রাই করো আর আমাকে জানিও কীরকম খেতে হয়েছে।